হাবিলুদ্দিন। হাবিলুদ্দিন আমি দুনিয়া রাজা ইতিশ্রী রাজা চরিত্রের রাজা বাদশাহ অফিস আদালতের রাজা বাদশাহ আমি ব্যাংকের রাজা বাদশাহ আমি বাতরি কাকত ফেসবুক যুগল ইউটিউব আদি রাজা বাদশাহ আমার নাম হাবিলুদ্দিন অফিস আদালত ব্যাংকে আমি লাখ লাখ করোড় টাকা রেখেছি বহুত টাকা রেখেছি। আমার নাম হাবিলুদ্দিন, বাবার নাম আব্দুল করিম, ২ নং বালারপুরের ঘর, ইন্ডিয়ায় বসবাস করি।